চুপি কথা বলে আজ বাতাস মনে মনে হবে না। চুপি কথা বলে আজ বাতাস মনে মনে হবে না। খুশি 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 জন্য হাসি হাসি মনে ঝরি জন্য খুশি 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 জন্য হাসি হাসি মনে ঝরি জন্য কাম রঙের ভাবনা। চুপি কথা বলে আজ বাতাস মনে মনে হবে না। চুপি কথা বলে আজ বাতাস মনে মনে হবে না। খুশি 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 জন্য হাসি হাসি মনে ঝরি জন্য খুশি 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 জন্য হাসি হাসি মনে ঝরি জন্য কাম রঙের ভাবনা। কিছু কথা কিছু গান দেব जवानी के उड़े दम मन बस मन बाकी जोड़े दम जवानी के उड़े दम मन बस मन बाकी जोड़े दम छुट्टी न जरिया तान की तान की तान की टूट जाए रजती टूट जाए रजती पलम सजवानी टूट जाए रजती पलम सजवानी सीता जवानी के उड़े दम मन बस मन बाकी जोड़े दम छुट्टी न जरिया तान की तान की तान की टूट जाए रजती टूट जाए रजती पलम सजवानी टूट जाए रजती पलम सजवानी टूट जाए रजती पलम सजवानी टूट जाए रजती। মানে নেই মমিতা, এখন পড়াশোনাটা সকল মানুষের প্রয়োজনীয়তা। আমি বিদেশে গেছিলাম পড়াশোনা শিখতে, আরেকদিন পরে বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখছি বাবা এমন কোনো জিনিস ব্যবহার করছে না যেটা আমার মোটেই পছন্দ না। যেমন বাবা একটা প্যান ব্যবহার করছে, আমি একটা নিজে প্যান ব্যবহার করছি। বাবা এমন কোনো প্যান দিয়েছে যেটা আমি ব্যবহার করতেই পারছি না। কলকাতা শহরে কত সাইজ লাগবে বলো নয়া মারে গো বলো নয়া মারে আকাশ ইঞ্চি কোমর তোমার 32 ইঞ্চি ছাতি তোমার দেখে ফুলে যাচ্ছে আমার মনের সাথী ফুললো দাঁতের পাটি মেহরা ফুলে যাচ্ছে বাকি মেহরা ফুললো দাঁতের পাটি ইডিয়েট তুই কেবা দেখলে কেন খুলবো কি খুলবি আরে খুলবো গাদ দাও তার মেরে চলে যাবো খুলবি গাদ দিবি প্যান পরে চলাবি আর কি বলছ আমি কিছু বুঝতেই পারছি না দেখো না তুমি ছোট করে বড় প্যান নেবো আমি খুলবার পরে চলে যাবো ইডিয়েট বিষয়টা যদি আমাকে খুলে না বলিস তাহলে আমি বুঝবো কি করে এই ডাবের মেয়ে তুমি বুঝতে পারছো না দেখো না বড় প্যান নিলে এইভাবে দাঁড়িয়ে ব্যবহার করতে পারে আর ছোটে ব্যবহার করতে পারে ও মারো যাবো পরে হাত চলে যাবো রাস্তায় বাড়ি তো মামা নেই আছে মার মার তোদের বুঝে কেউ নেই ওর জন্য তোর কেউ থাকুক আর না থাকুক আমার দেখা দরকার না এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবো না রাগ করলে আপনি ছোড়া করলাম নি তুই সবনি বড় পেলে আমি খোলা পরে চলে যাবো মুখ সামনে বলবি কথা যেন তুই বেরিয়ে ম্যাডাম ম্যাডাম ধরে আমি
পরিয়ে টুকরো ধরে আমি প্যান্টটা দেবো মুখ সামনে বলবি না পেছনে তুই বেরিয়ে টুকরো ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে টুকরো ধরে আমি প্যান্টটা দেবো মূর্খ সুবিধ মূর্খ সুবিধ ওষুধটা দিয়ে আমার তুমি টুকরো ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে টুকরো ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে ইডিয়েট স্টুপিড আজকে এই মুহূর্তে আমার থেকে বেরিয়ে যাবে তোমার কিন্তু মুখে যা চড়াচ্ছ আমি বলছি তুমি কত গেলা ওরা শিখেছো চান্না বিদেশে কে পারছো দিবা ইডিয়েট বিদেশ থেকে বড় ডিগ্রি নিয়েছি দুটো প্রশ্ন করে উত্তর তো কি প্রশ্ন আটতে পারে প্রশ্ন করার প্যার প্যার উত্তর চলে যাবে আচ্ছা বলতে এমন কোন জিনিস ছেলেরা তৈরি করে আচ্ছা কিন্তু ব্যবহার করতে পারে না আমি জানি তো জানতে পারে ও দাদা সবাই জানি আর দাদা কি জানে কেন কি করে হলো ও তাহলে বলি ঘুরে আমি একজন স্টেশনে ঘুরে আছি আর মানে কি বলবো মানে মাধ্যমিক আমার খুচরো হিসু পেয়েছে তা দাদা আমি সুযোগে ছুটে ঢুকে পড়েছি আর গেদে একটা মেয়ে বলতো সে মেয়েদের নাম তোমরা গেছে পরে আমার ঘাট ধরে আর সারাদিন মেরে ঝেড়ে দিয়ে 12 মিশিয়ে পেশাব মানে মাটি দ্বারা মুখ না আর ঘষে যেত মানে কি মানে দুবার হাত দিতে পারিনি ইসকি বাজছিল দেখছো হ্যাঁ তারপর সে মেয়ে আমার ঘাট ধরে মুখ পড়া কি লেখাতে দেখা পাইনি মহিলা চোখ পুরুষ নিষেধ তা তুমি উল্টো হয়ে গায়ে ঢুকে তা তোমাকে মারবে নাকি উপরে তুলে রাখবে মায়ের মাতে বলছি সে মেয়ে পুরো জীবন অঙ্ক শেষ করতে চলে গেছে বেশ করেছে ও ম্যাডাম বলুন তাহলে আমি তোর একটা প্রশ্নের উত্তর দেখি আর একটা উত্তি হাজারটা বললাম জলের মতো বলে দেবো আচ্ছা বলে পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষিপ্ত মানুষ কে আছে ইডিয়েট এই সিম্পল বিষয় আমি জানি না কে আছে বাচ্চা মানুষ সবাই জানে কেন গোপাল ভাই আমার বাদা কে তো বাদা ওরা তাহলে বলি ঘুরে না আমাকে গান নেই বাদা ঘুরে না আর মানে কি বলো আমার নিজের বড় বৌদি দেখলে বুঝলো ছটকাচ্ছে আরে আমি শরীরে ফুলেটা বলে কলফি আমার বড়টা এত কিপটে দাদা করে ফুল ধরে মিস কল মারতে তাহলে কে গোভা না বড়টা মুরগি শত করে নিচ্ছ করে না গম পিছিয়ে করে বড়টা ফেলে চাটা করে আজকের ভদ্রমার কথা বলছি না এইটা বানর না বানরে বানর একটা কথা বলি ছিল তোমার এই পাতলা পোশাকার মাতলা নদী সামলাতে পারবে তো ডবল লোডে পড়লে গাড়ি টায়ার যাবে ফের বাচ্চা কোথায় কি লোড ছাড়তিস রে কোথায় লোড দিছি বুড়া হয়ে গেছে বলে লোড নিতে পারবো না সেরকম যদি সরি ড্রাইভার হয় তুই কত লোড দিবি রে সে তুই কায়দা করে করে ঠিক জায়গা মতো পৌঁছে যাবে এর টেকরো বাচ্চা বড় হাম যদি লোটের ওপর লোড চাপানো যায় ভালো ইঞ্জিন এমনি বাচ্চা হয়ে যাবে উপরটা সত্য আমার ভিতর জানো তাওয়া পেলে সেঙ্গলে রুটি বেশি হয় গরম ও বুড়ো আমি তোমার ফোড়াবো কোন দেখতে সামন থেকে পুইয়া আজ শোল মাছ তৈরি করবো তুমি আর বসি আমি তোমার দেখছিলাম তোমার পুড়িয়ে হালকা করে গালে দেবো টুক করে খেয়ে নেবে বাবা কোড়া ফেলে রুটি ছেড়ে রুটি হেভি আছে তাওয়া ফেলে শেখাচ্ছে অল্প হিট হবে রুটি এমনি চুমে যাবে ডবল লোডে বললে গাড়িটা যাবে ফেলে উপরটা সত্য আমার ভিতর তাওয়া ফেলে সেখানে রুটি বেশি হয় দেরি আর করো না পাঁচ করে চলো না দেরি আর করো না পাঁচ করে চলো না আর ধৈর্যের সীমা এবার বুঝি বাদে ভেঙেছে বুড়ো বয়সে বাবা মনে প্রেম জেগেছে দেখে শুনে দেখো আমি আর কোনো কথা শুনবো না তুমি আমার বিয়ে করেছো আজ থেকে সংসারের চাবিটা আমার হাতে তুলে দাও সংসার থাকি একটা সংসার শেষ করে একটা সংসার শেষ করবি না শেষ খোকা এই মেয়েছের এক জায়গায় বিয়ে হয়েছিল এই মেয়েকে তুই ভালো ঘর সংসার করতে পারবি না জানি তো সেখানকার মেয়ে আগে সেখানে ফেলে দিয়ে দেখো বাবা ওকে আমি প্রেম করে বিয়ে করছি এই বাড়ি বউ এই বাড়ি থাকবে আরে তাহলে এক ছেলের মা না ও ছেলে ওর নয় ও ছেলে তো আমার মাই কি বলছো মাই ছেলে তো মা মাই এ বাবা এ তো একটা ঘরে আরো চারটে আছে মাই কি বলছো মা
বাবা একটা লোড ক্ষমতা রে মেয়েতে দেখে বাচ্চা কাচ্চা হলে সিগনাল বোঝা যায় এ তো কোনো সিগনাল বোঝা যাচ্ছে না তো ও বুড়ো পেটে তো একটা আছে 6 মাস গেলে আবার বুঝতে পারবে একটা লোড ক্ষমতা রে কিভাবে কন্ট্রোল করে বেরিয়ে যাচ্ছ তুমি তো অনেক ডাক্তার দেখাতে হবে একটা কথা বলি বাবা ও আমি হলো ওর মাসি ওটা হলো আমার বন্ধু তুমি কি জানো তুমি একদিন খাচ্ছিলে বলছিলে আমার ছেলে আমার সংসার বিয়ে করছে না আচ্ছা তোমার কান্না দেখে তোমার চোখের জল দেখে যাতে তোমার ছেলে বিয়ে করে তুমি যদি সংসারে থাকতে পারো তোমার ভালোর জন্য মাসি বন্ধু মিলে আজকের নাটক করে বিয়ের অভিনয়টা করলাম গুড আইডিয়া টাটা লব জানাবে পালাগড়িয়া প্রেমটা বর্বজিত হয়ে গেল একটা কথা বলি বাবা এই পৃথিবীতে যেমন সব মেয়ে খারাপ নয় আবার দেখবে কিছু মেয়ে আছে বাবু তারা জীবনে ভালো না ওই ইয়ে করতে মানে খাবার সময় একটু বেঁচে খুঁটে খেতে হবে মার খাওয়ার জন্য ফির চুল করছে মীমাংসা করে দিচ্ছি ফির চুল করছে একটা কথা বলি বাবা বাবা খুব ভালো মানুষ আসলে বাবা একটু মানে হাস্য কৌতুক লোক রসিক লোক বাবাকে লক্ষ্য রাখবে এতে বাবার কোনো দোষ নেই তোমার ভালোর জন্য করা হয়েছে আমার বোনজিকে দিয়ে যাচ্ছে ওই তো অপরাধ করে অন্যায় করে তুমি আমাকে বলবে বাবা আমি নিজে এসে সমাধান করে দেবো কথা তুই চলে যাচ্ছ তুই থাকলে খুব ভালো লাগে আচ্ছা তোমার বাড়িতে সুন্দরবনে সেই যখন যাচ্ছ আর আসার সময় একটু মধু নিয়ে আসবে মধু তো আমার কাছে আছে কই বার করা যে একটু খাই আমার গাছে আছে তাহলে আজ থেকে তোমার আমার সম্পর্ক কি আজ থেকে তুমি আমার ভাই তুমি আমার দুষ্টু ফকির ডাকে পাশে পাশে দুষ্টু ফকির ডাকে রে এইটা আমার বাবা বয়সে কিন্তু মোটানটা ধরে রেখেছে ছেলে বিয়ে করতে ভয় পায় তো বাবা বিয়ে করতে ভয় পায় না দেখো জীবনের স্বপ্ন ছিল কোনদিন আমি বিয়ে করবো না কারণ সংসার সুখের হয় রমণী গুণে সংসার রমণী ভালো হয় না তবে সেই সংসার সুখের হয় যে রমণী ভালো হয় জীবনে সেই সংসার কোনদিন সুখের হয় না আমি চাইতাম না নারী সংসার প্রবেশ করে আমাদের বাপ বেটার সম্পর্ক নষ্ট করে দিই তাই না আজ বাবাকে শিক্ষা দেওয়ার জন্য তোমাকে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি আচ্ছা একটা কথা বলে তো এটা যদি আমার নিজের সন্তান হতো তাহলে কি তুমি আমার কোনো দিনের জন্য ভালোবাসতে দেখো তোমার ভুল ধারণা আমি 7 পাকে ঘুরে অগ্নি সাক্ষী করে তোমাকে আমি বিয়ে করেছি আর একসাথে 5টা সন্তান থাকতো না তুমি তোমাকে মেনে নিতে হবে সত্যি ऐसा दीवाना हुआ ये दिल आपके प्यार में कन्हैया मैं दीवानी तुम जो मंजिल वाली ऐसा दीवाना हुआ ये दिल आपके प्यार में ऐसा दीवाना हुआ ये दिल आपके प्यार में कन्हैया मैं दीवानी तुम जो मंजिल वाली ऐसा दीवाना हुआ ये दिल आपके प्यार में ऐसा दीवाना हुआ ये दिल आपके प्यार में आपके प्यार में आपके प्यार में একদিন ছিল কত আমার সুনাম হাতে বাটি নিয়ে বসে আছে মন পুরাম একদিন ছিল কত আমার সুনাম 12 সালা ঘেটে দিয়ে করলো বদনাম সালাজের ভয়ে আমি কোথায় লুকাই আমি নায়ক ছিলাম ছিল কত যে দাম আমি নায়ক ছিলাম ছিল কত যে দাম আমি নায়ক ছিলাম ছিল কত যে দাম ওরা তোমরা ভয় পাচ্ছ কেন ওরা তো আমার দাবড়াচ্ছে দাদা খারাপ দাবড়াচ্ছে জানো সবার ঘরের লোক সবার নিজের লোক আমার শ্বশুর শাশুড়ি শালা আর শালা তবে দাদা হ্যাঁ বাড়ি আসতে পারবে না বাড়ি আসার তো আননি কারণ ওই বীজ তো আমি তো বাড়িতে রেখেছি বাড়ি যদি এসেছে একেবারে থেতে সেরে দেবে নায়ক আমি নায়ক
বলছিলাম বলছি বিরাট নায়ক তো হ্যাঁ? তোমার গান কেউ শোনে না। আজকে নায়ক করে করে ঘরে খাওয়া হবে না হ্যাঁ। বাড়িতে চাল নেই না। তোমাকে বলেছি আমার বাবার বাড়ি গিয়ে চাল আনতে চালটা আনো না কেন সে চাল আনেনি কেন তাহলে তোর কাছে বিষয়টা খুলে বলি বলো। তুই বললি বাড়িতে চাল নেই বাপের বাড়ি চলে যাও আচ্ছা আমি তাহলে শোষো করে চলে গেছি হ্যাঁ। তোর বাপের বাড়ি গিয়ে দেখি না হ্যাঁ। বাবা মা কেউ ঘরে আচ্ছা আচ্ছা আর মেজ বৌদি দেখি না হ্যাঁ। সবে চাল ধুয়ে না রান্না ঘরে ঢুক আচ্ছা মাইরে আমি কিচ্ছু বলিনি কি বলেছো কি আমি শুধু বলার মধ্যে বলেছি হ্যাঁ, হ্যাঁ। ও বৌদি হ্যাঁ। দাদা তো 3-4 মাস ঘরে নেই হ্যাঁ। তা তোমার অসুবিধা হয় না বৌদি আমি জানি যে কোনো জায়গা তার কাটি মেরেছে আচ্ছা আমার দাদা বাড়িনি আমার বৌদির অসুবিধা হয় কি না হয় তোমার বলতে কে বলেছে আমার বললে মেরে আমি ঘর থেকে বের করে দিতে এই তা আমি কি ওই অসুবিধার কথা কি বলেছো কি আমি বলতেছি দাদা বাড়িতে নেই তা বাজার টাজার করার অসুবিধা হয় না এই দেখো বেঁধেছে না সাপের হাত হ্যাঁ? আমি তোমার চিনি নদীর লোক কথা বিরাট নদীর খারাপ বৌদি আরেকটা কথা বলি ভালো করে চিনে নাও এই আমার স্বামী হ্যাঁ। সব সময় বলে আমি গাজনের নায়ক করি হ্যাঁ। বৌদি গো আমার স্বামী গাজনের নায়ক করে আমার জীবনে বাবু আমি কোনদিন চোখে দেখি কি হয়েছে? বলতে বলতে তোমার সাগরদ্বীপ এলাকায় গান পড়েছে আমি বলি আমার স্বামীর নায়ক করে মানে বিরাট গর্বের ব্যাপার হ্যাঁ। আনন্দের ব্যাপার স্বামীর নায়ক করে মানে কি চারটিখানি কথা সবার আগে জায়গা পেতে বসেছি বাবু আসরে ঘন্টা পড়েছে সবাই উঠছে ও যে নাক ও আর ওঠে না আমি বলি বাবা যে তো নাক সে দলের মেয়ে তাহলে সে উঠছে না কেন তারপরে কিনুম ঘরের পিছনে দেখি ও বাঘ সেজে আছে আর 4টে কুকুর কামড়ে ফেলে দেয় ও বাবা বাড়ি এসে 1 মাস করে যায়নি বাবু ওই আমার যায় না টিনকার দেওয়ার ভয় এই তা না কবার ওঠে রে কবার নাও 1 থেকে 2 বার ওঠে এই যে পারবে না হারবে না হাম্বর দিতে ছাড়বে না হ্যাঁ বলি শোনো বলো। খাওয়া যখন হবে না হ্যাঁ। পশ্চিম পাড়ে হেঁকে গেছে রক্তদান শিবির আচ্ছা। 2 লোকে যাবো রক্ত দেবো খাসির মাংস খাবো ডাবর নিয়ে আসবো চল মাথা খারাপ আমি যাব না কেন? না তোমরা বলো আমি একজন শিল্পী মানুষ হ্যাঁ। রাত থেকে থেকে আমার নার্ভের সমস্যা আছে হ্যাঁ। আমি নাকি রক্ত দেবো এই দেখ ওই নার খাঁচি আমি কেটে হ্যাঁ। চলো এই যাস। রক্ত দেবো এই আমার কথা শোন। মাংস খাবো এই যাস। দাদা আমার কোনো কথা শুনলো আমি তো একটা পুরুষ মানুষ নাকি আমার কোনো কথা শুনলো না একবার চোতা মেরে বেরিয়ে গেল ঠিক আছে যাক দাদা আমি যদি শিল্পীর পেটে শিল্পী হয়ে থাকি রক্ত আমি দেবো না বউ একলা রক্ত দেবে আর দুজনে আস্তে আস্তে খেয়ে আর বেরিয়ে আসে চেম্বারে যাই যখন আমি চেম্বারে যাই রুগীর জ্বালায় ভয়তে পালাই যখন আমি চেম্বারে যাই রুগীর জ্বালায় ভয়তে পালাই ওরা খোঁজে আমি নির্জন করি কি আর করি তখন মারবো করে কি করি এখন মারবো ধরবো করে কি করি এখন যখন আমি চেম্বারে যাই রুগীর জ্বালায় ভয়তে পালাই যখন আমি চেম্বারে যাই রুগীর জ্বালায় ভয়তে পালাই ওরা খোঁজে আমি নির্জন করি কি আর করি তখন মারবো করে কি করি এখন মারবো ধরবো করে কি করি এখন মারবো ধরবো করে কি করি কত সুখ আছে দেখো আহারে তুমি তার চেয়ে বেশি সুন্দর তুমি তার চেয়ে বেশি সুন্দর হইবে না তোমারই তুলনা শোনো বলি গানে গানে কিছু কথা গানে গানে তুমি যে আমার কামনা কত জীবনে মরণে সাধনা কত জীবনে মরণে সাধনা কত জীবনে মরণে সাধনা আমি যে অসহায় প্রিয়া হারা বেদনা আমি যে অসহায় প্রিয়া হারা বেদনা দূর থেকে চলি শুনে আকাশে মেঘ জমেছে পাখি নামেছে আমি যে অসহায় প্রিয়া হারা বেদনা আমি যে অসহায় প্রিয়া হারা বেদনা দূর থেকে চলে শুনে আকাশে
আজ আমার মর্তের কাজ হইয়াছে সমাপ্ত। এখনই যেতে হবে আমার সেই সর্বপুরীতে, সেখানে রাধারানী আমার লাগে করিয়াছে কতই না ক্রন্দন। তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বিনা তুমি কাঁদি আমার মনের পাখি, তুমি শোনো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বিনা তুমি কাঁদি আমার মনের পাখি, তুমি শোনো নাকি। পারি না চলে ক্লান্তির দহন, পারি না চলে ক্লান্তির দহন, তুমি রবে শুধু নীরবে আকাশে মেঘে জমেছে, বলাকা